রাস্তার দুপাশ বরফে ঢাকা, দেখা দিয়েছে যানবাহনের দীর্ঘ লাইন, রয়েছে দুর্ঘটনা কবলিত গাড়িও। এমন দৃশ্য জার্মানির পশ্চিমাঞ্চলের। তীব্র তুষারপাতের কবলে পড়েছে জার্মানির বিভিন্ন অঞ্চল। পিচ্ছিল রাস্তা ও বড় বড় গাছ ভেঙে পড়ায় দুর্ঘটনার কারণে এরই মধ্যে কয়েকজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। দেশটির পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য হেসেনে বৈরী আবহাওয়ায় গাড়ির ভেতরে আটকে পড়েন অনেকে। এ সময় অন্তত 100 মানুষকে গাড়ির ভেতর থেকে উদ্ধার করে স্থানীয় কর্তৃপক্ষ। এই অবস্থায় বাসিন্দাদের বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। তনুস্কাম সেতুর রাস্তাগুলোতে এখনো অসংখ্য গাছ পড়ে আছে। এই গাছগুলো সরানোর জন্য আমরা বনকর্মী এবং সড়ক রক্ষণাবেক্ষণের কাজে জড়িতদের সঙ্গে যৌথভাবে কাজ করে যাচ্ছি। তবে ক্রমাগত তুষারপাতের কারণে কখন এই অবস্থার উন্নতি হবে সে বিষয়ে কিছুই বলা যাচ্ছে না। চারদিকে শুধুই বিশৃঙ্খলা। মাত্র 15 মিনিটের দূরত্বে আমার ছেলে রয়েছে, কিন্তু এই রাস্তা পার হতে 3.5 ঘন্টার বেশি সময় লেগে যাচ্ছে। সবকিছু আটকে আছে, আমি গাড়ি নিয়ে বের হতে পারছি না। অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে। এদিকে সামনের দিনগুলোতে এই তুষারপাতের মাত্রা আরও বাড়তে পারে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। জার্মানি থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।